হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো আমরা কোথায়, আমরা আজকে বাইরে ঘুরতে এসেছি। তো এই যে একটি রেস্টুরেন্টে এসেছি, এইখানে আমরা খাবো। অনেক দিন হয় পিৎজা খাই না, এই জন্য আসছি। তো আমাদের পিৎজা অর্ডার করছি, এই জন্য আমরা ওয়েট করতেছি সবাই। তো তোমরা আমার ভিডিওটি দেখবে এবং আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবে অবশ্যই। এই যে আয়ানা দুষ্টুমি করতে আছে, সে অনেক খুশি, বাইরে আসলে সে খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আমি একজন নতুন ইউটিউবার এবং নতুন ব্লগার। সবাই প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। আমার ভিডিওটি যদি খারাপ লেগে থাকে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করবে। আর আমার ভয়েস ওভার একদমই বাজে, তোমরা প্লিজ কিছু মনে করবে না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান। সো তোমরা সবাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। সো বন্ধুরা, যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থাকবে, তাহলে আমি একদিন সাকসেসফুল হব এবং তোমাদের অবদান আমি কখনোই ভুলবো না। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। সবাইকে আবারও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।